so beautiful, so elegant, just looking like a wow. ভাই ওয়াওটা একটু দেখাই দেন না ভাই। এই যে ভাই দেখেন, just looking like a wow, মানে জাস্ট ওয়াও। এই যে স্লোগানটা দিছে মানে এই ফ্রিজের সাথে যায় ভাই, যাই ভাই 100 তে 100। ঠিক আছে, এই স্লোগানটা ভাইরাল করে দিয়েছে দীপিকা, আজকে ভাইরাল করে দেব আমরা। so beautiful, so elegant, just looking like a wow, wow। এটা চলে যাচ্ছে হাসনাবাদ। হ্যাঁ হ্যাঁ ভাই, কেউ ভাই আপনি তো ফ্রিজ ধরতেছেন, আপনি সেলসম্যান? হ্যাঁ আমি সেলসম্যান, আমি সব ভাই ধরেন। এই যে এই ফ্রিজটা চলে যাচ্ছে হাসনাবাদ সারিঘাট। এই যে আমার ভাই কিনছে হাসনাবাদ থেকে আইছে ভাই, আমার ভাই আমার ভিডিও দেখে আইছে ভাই। এই যে ভাই আপনি কথা কাজে মিল পাইছেন ভাই? হ্যাঁ ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। হাসনাবাদ থেকে আসছেন ভাই না, সারিঘাট থেকে? ওকে, এই যে ফ্রিজটা চলে যাবে হাসনাবাদ, কাকাই নিয়ে যাবে ভ্যান গাড়িতে করে। আপনারা অর্ডার দিতে পারেন ইনশাল্লাহ, ঢাকার আশেপাশে যারা আছেন তারা চলে আসতে পারেন ভাই। কম পয়সা দিয়ে তো ইনশাল্লাহ আসছেন, অফিসিয়াল প্রোডাক্ট পাইছেন নাকি? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আজকে চলে আসছি এইচআর ইলেকট্রনিক্সে। ভাই দেখতে পাচ্ছেন আমাদের সাথে জীবন ভাই রয়েছেন, ভাই সেই লুকিং লাগতেছে ভাই আপনাকে। থ্যাংক ইউ ভাই, থ্যাংক ইউ। নতুন বছরে আপনার লুকটা দেখে ভাই ভালো লাগলো ভাই। ধন্যবাদ ভাই, সবই আপনাকে ভালোবাসা ভাই। আজকে আমরা নতুন বছরের ধামাকা ডিসকাউন্টে আমরা ফ্রিজ দেখাবো আপনাদেরকে। যারা প্রতিনিয়ত জীবন ভাইয়ের ভিডিও দেখেন, আমার ভিডিও না, এটা হচ্ছে জীবন ভাইয়ের ভিডিও। উনি অনলাইনে আলহামদুলিল্লাহ ভাইরাল একটি মুখ, তার কথা কাজে 100% আপনারা মিল পাবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিও থাকবে ধামাকা ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্টে। আপনারা 2024 সালে স্টার্টিং এ আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। অফার যেটা দিমু না, এটা মনে করেন যে একদম মানে গরম অফার ভাই। এখন পর্যন্ত বর্তমানে এই সিচুয়েশনে এই 2024-এ কে এই অফার দেয়নি। আমি এই অফার লিয়ে ভাই আপনাদের সামনে আইছি। সবসময় ভাই 19.5%, 20% পর্যন্ত সীমাবদ্ধ। ইভেন আমি যত ভিডিও দিই সবাই দিই 20%। আমি তো ভাই আপনাকে ভাই, আমি 1% বেশি, 21% ডিসকাউন্ট এই 2024-এর নতুন অফার ভাই। এটা 2024 সালে অফিশিয়াল ওয়ালটনের সকল ফ্রিজে 21% ডিসকাউন্ট। 21% ডিসকাউন্ট ভাই, চিন্তা করা যায় ভাই, সত্যি ভাই। এটা ভাই শুধু এইচআর ইলেকট্রনিক্স মানে এটা চিন্তা করা যায় ইনশাল্লাহ। আমি 21% ডিসকাউন্ট দিয়ে দেবো আপনাকে। অনেক ভিডিওতে দেখছি যে কইয়া দেয় যে মানে সৌভাগ্যবান 10 জন ব্যক্তি ডেলিভারি আইলে 21% পাইবো, আনলে 20% পাইবো। কে লেগে ভাই? যে আমার 11 নম্বর ভাই আছে আর কপাল কি পুরানি, তো 21 ভাই। আমার কাছে কোনো সৌভাগ্যবান, সব যারা আছেন সবাই সৌভাগ্যবান, মানে সকল কাস্টমারই বাইরের কাছে সমান সমান, রাইট। 10 জন 20 জন 25 জন নাই ভাই, সব সমান আমার কাছে। অনেকে কয় যে ভাই আপনার শোরুম ভিডিওতে লাগছে অনেক বড় আদি। আমার শোরুম ভাই 40টা ফ্রিজ আড়ে আর গোডাউনে 400 ফ্রিজ আড়ে। 40টা ফ্রিজ মাথা রেখে আইবেন, এরপর এটার কালার ভ্যারাইটিস আছে এই। আর এখন যেটা দেখবো এটা হলো ভাই 1B6GDEL মডেল। কালারটা ভাই দেন একেবারে মানে ফুলটা ফুটটা রইছে আপনি, একদম 3D লুক। আর এটা সিফটি হলো 8 সিফটি, আর লিটার হলো 129 লিটার নিট, আর গ্রোস হলো 132 লিটার। অনেকে কয় 132 লিটার ফ্রিজ আসেনি, পরে 129 লিটার। হ্যাঁ জানেন ওটা 2 লিটার, আসলে লিটার হয় 2টা। আপনি যে নিট বলুন এটাই আপনার ফ্রিজের ভিতরে রাখতে পারবেন, এর বেশি রাখতে পারবেন না, খুলে দেয় ভাই। এটা ছোট ফ্যামিলির জন্য কিন্তু যথেষ্ট না। 50-50 আমি কই ভাই, অনেকে কয় ফ্যামিলিতে ইউজ করেন, ভাই ফ্রিজ তো একটা একদিন দুদিনের জিনিস না, লং টাইম প্রসেসিং। আপনি কিনলে একটু ভালো দেখে বুঝে একটু বাড়ায়া ভালোটা নেন, লাগলে 2 দিন পরে কিনেন, 5 দিন পরে কিনেন, কিন্তু ভালোটা কিনেন, বড়টা কিনেন। কারণ কি এডি ভাই ফ্যামিলিতে ইউজ করবেন 5 মাস 6 মাস পরে আপনার মন খারাপ হবে, হাই কি কিনা লই এলাম, ভালো লাগলো না, এই সে, তখন ফ্রিজটার প্রতি আপনার একটা অনীহা সৃষ্টি হয়ে যাবে, ভালো লাগবে না। তো এই কারণে আপনার কিনলে 2 দিন পরে কিনেন, কিন্তু একটু ফ্যামিলি ইউজার ফ্রিজ কিনেন। এডি ভাই ফার্মেসিতে যারা ছোট ছোট দোকান হয় এইসবে, এটা রেট হলো ভাই আপনি যেহেতু 21% ডিসকাউন্ট নাই, কোনো সময় দিই নেই, ফার্স্ট দিছি ভাই, এই কারণে আমি হিসাবটা কাট টু কাট কইতে পারবো না। তারপরে আমি ধারণা দিয়ে যাচ্ছি এটা ভাই 21% ডিসকাউন্ট দিলে 21,000 টাকা ডেলিভারি আপনার ডাপনের। যেটা দেখবো এটা হলো 1D4GDEL মডেল। এটা হলো ভাই 9 সিফটি, এটা হলো 60-40 লিটার, হলো 157 লিটার গ্রোস, 144 লিটার নিট। খুলে এটা কোনো ফ্যামিলি ইউজ করা যায়? এটা মোটামুটি একটা ফ্যামিলি ইউজ করে, 2 জনের অথবা 3 জন 4 জন ফ্যামিলির জন্য ফেয়ার ইউজ। আর যদি কেউ নরমাল বড় লাগে তাহলে ভাই হ্যাঁ এটা লইতে পারেন। এটা আমি কয়ে দিই, অনেকে কয় বড় ফ্রিজ, কিন্তু ভাই অনেক সবার বর্তমানে ফ্রিজ কিনে ডিপ দেখা, ডিপটা বড় হইতে হইব। এটা ডিপ আর এটা ডিপ সমান, মানে এটা সমান ডিপ ভাই, নরমাল না একটু বড়। এটা কেউ কয় না ভাই, বেসনে লেয়া কয় না, আমি কয়ে দিলাম। আলা আপনি যেটা পছন্দ আপনি এটা কিনেন। যেটা আপনি বলে যে ফ্যামিলিতে ফেয়ার এনাফ, ফ্যামিলিতে এনাফ না ভাই, ফ্যামিলিতে এত ছোট ডিপে চলে না। তারপরে অনেকের যদি একটু বাজেট কম থাকে যে না খুবই
হ্যাঁ এটা নিতার এটা ভাই ডিসকাউন্ট দর এটা বরাবর 23000 টাকা 23000। তারপর ভাই যেটা দেখবো এটা দুইটা এক লগে দাম এটা 2A3GD-EL এটা 2A3GD-X আচ্ছা এটা 213 লিটার এটা 213 লিটার এটা 176 এটা 176 এটা 11 সিফটি এটা 11 সিফটি মাগার দামের ব্যবধান আছে আপনার সাথে ভিডিও করতে করতে আমিও শিখে গেছি এখানে বিট আছে এই যে ভাই আপনি পারা ভাই এটা শিখে গেছেন গা আমার কাস্টমার যারা আছে কয় বেশি কথা কয় হ্যাঁ আরে ভাই কথা না বললে আপনি বুঝবেন আপনি আরেকজনের যা কথা না বললে শিখতে পারবেন না বুঝতে পারবেন রাইট আপনি আমার কথা শুনেন ভাই আপনার হয়তোবা 30 মিনিট সময় যাইবো কিন্তু 30 মিনিটে আপনি ফ্রিজ জগতের মনে করেন গুরু হয়ে যাবেন গায় এরকম ধারণা আমি আপনাদের দিয়ে দেব খুলে দেই ভাই জি সেম না ভাই ভিতরে সেম এই যে ডিপ আর নিচে নরমাল একটা কই দেই আমি নিচে ডিপের ফ্রিজ বেচছি না সব উপরে ডিপ আমার এবং ভিসিএম বেচেন না ভিসিএম বেচি না আমার চোখ সব সময় উপরে লাগা ভাই ফ্রিজের উপরে আচ্ছা আর এটাও দেখাই ভাই খুললা এই যে ভাই দেখেন সেম এজ লাইক ভিতরে সেম পুরা হুবহু সেম শুধু এই যে ভাই বিটটা দিছে এই বিটটার কারণে দামটা কম আচ্ছা এই বিটের কারণে হ্যাঁ ভাই দুটোটা তো সেম জিনিসই দেখলেন এটা রেট আইবো আপনার ডিসকাউন্ট দিয়ে 28000 টাকা এটা রেট আইবো ডিসকাউন্ট দিয়ে 27000 টাকা 28 আর 27 28 আর 27 তারপরে ভাই আপনি নিজে ক্যালকুলেট করে দেখবেন আসলে 21% দিয়ে আমি অভ্যস্ত না আপনি নিজে ক্যালকুলেট করে দেখবেন দেখা যার এটা এটা আচ্ছা ঠিক আছে আর আপনি যদি যাচাই করতে চান তাহলে সব ফ্রিজে ভাই একটা বারকোড স্ক্যানার আছে এই যে এখানে এই স্ক্যান করলে পুরো ডিটেইলস আয়া পড়বে হ্যাঁ এখন ভাই সামনে যে দুটো খারাপ হইছে এটা হলো ভাই 2B3GD SC এটা হলো 2B3GD-EL এই SC ভাই কোন ভিডিওতে আসলো না এই ফার্স্ট আমার ভিডিওতে ভাই এই ফ্রিজ আইছে এইটা না এইটা কারণ কি ভাই এটা এই জায়গা হলো পুরোটা টাচ মানে এটা কি ডিসপ্লে এটা ডিসপ্লে হ্যাঁ ভাই অর্থাৎ আমরা বলতে পারি যে ডিজিটাল ডিসপ্লে রাইট আর এটার ভাই এই যে মাইনকা চিপার ভিতরে ভাই এটার এই দিয়া রাখছে এই যে দেখা যায় এই জায়গায় দিলে ভাই সৌন্দর্যটা একটু নষ্ট হয়ে যায় এই কারণে এটা দিছে আর ডোরের শেপটা ভাই দেখেন অস্থির এটা নতুন আছে একবার লেটেস্ট ভাই এটা ওকে এই যে দেখেন ভিউয়ার্স এখানটা জোরের ডিজাইনটা খুবই প্রিমিয়াম একদম প্রিমিয়াম ভাই এটা হলো টাচ না লাইন দিলে মনে হয় পুরোটা লাইটিং হয়ে যাবে ইকো মোড আছে সুপার কুলার আছে এটা কিন্তু মিড বাজেটের ফ্রিজ রাইট হ্যাঁ একবারে কম বাজেটে ভাই যারা একবারে লেটেস্ট চায় আউটলুকিংটা ভালো চায় হ্যাঁ এটাই আর এডিতে ভাই যেহেতু ডিজিটাল ডিসপ্লে এগুলাতে 21% নাই এগুলাতে সব সময় দিছে 16.5 এখন হাফ বেশি 17 হ্যাঁ 17 দিয়া এটা আইবো আপনার 33800 টাকা মানে নন ডিজিটাল ডিসপ্লে তো দিলেন হচ্ছে হলো সর্বোচ্চ আর ডিজিটাল ডিসপ্লে তো সর্বোচ্চ রাইট আর এখন যেটা দেখবো সেম জিনিস ভাই খুলে দেখাই A to Z সবকিছু সেম এটা ইএল না হ্যাঁ এটা হলো ইএল ভাই কালারটা দেখেন ভাই অস্থির একটা কালার এই যে ডোরের কালারটা দেখেন সবাই এই কালারটা এটা প্রিমিয়াম লুক আর এখানে দেখেন ডোরের ভিতরে ভাই সিলভারটা ফুটটা উঠছে আছে এই আর এটা ভাই ডিসকাউন্ট দিয়ে রেট আইবো বরাবর 30000 টাকা 30000 হ্যাঁ সবারটা সবাই লয়ে যাবেন ভাই তারপর আমার লয়ে কথা কইবেন যে ভাই যতটুকু পারি কমাই ইনশাআল্লাহ আপনারা লয়া দেব এখন যেটা দেখবো এটা হলো ভাই 1F3GD-EL মডেল চিপাই রাখছেন এটা ভাই মাইনকা চিপাই রাখছি কে ভাই এই যে কইলাম না ডিসপ্লে বড় করতেছি আচ্ছা ঠিক আছে এই কারণে এটা ভিতরে রাখছি এটা হলো ভাই 10 সেফটি 1F3GD-EL 176 লিটার আর 163 লিটার নিট ডিসকাউন্ট দর এটা ভাই বরাবর 26000 টাকা 26000 এটা হলো ভাই 2B3GD-X মডেল X হলে ভাই যে বিট লাগাই যে X হলে বিট এটা আমি শিখে গেছি ভাই ঠিক আছে আশা করি আমার যারা ভিডিও দেখে কাস্টমার এরাও শিখে গেছে আর এই যে এই 2B3 তে ভাই যে ডিপে লাইট আর্টে কুলিং সিস্টেম ডোরে ভিতরে একটা ট্রান্সপারেন্টের আছে এই আর এটা রেট ভাই বরাবর 29400 টাকা বা 500 টাকা এরকম ওকে ঠিক আছে এখন যেটা দেখবো এটা হলো 2H2GD-EL মডেল এটা ভাই 1 মিনিট সময় নেব মাগার কি জানেন নি আমার এই রোডে ভাই এক ব্যবসায়ী আছে পুরোটা সিলভার মাগার হ্যাঁ ইনভার্টার লাগাইন না কিন্তু এটা ইনভার্টার না নন ইনভার্টার হ্যাঁ ইনভার্টার লাগাইছে কেমনে ভাই আমি কই দিই আইনে দিই এটা কি ভাই ইনভার্টার না এটা ইনভার্টার হ্যাঁ এটা মনে হইতাছে এটাকে আমি স্টিকার লাগাইছি না এটা একদম কোম্পানি থেকে সিল করা আর এই জায়গায় এটা কি লাগাইছে ভাই আলট্রা এনার্জি সেভার এখন ইনভার্টার হলে এই জায়গায় ইনভার্টার লেহাও থাকবো আলট্রা এনার্জি সেভার লেহাও থাকবো মানে আমি ওই দোকানে যাই ইনভার্টার লাগাই না আছে মাগার হ্যান্ডা স্টিকারটা একটু ভাঙা মানে ওটার নাম কি রে এটা হ্যান্ডা এরকম কা পরে আমি তো ঘটনা বুঝে এসেছি আমি তো কাস্টমার সেজে গেছি আমি দেখি আসলে হ্যাঁ নাটক কি তো কাস্টমার সেজে যাওয়া হ্যাঁ এটা ইনভার্টার আমি ভাই এটা আসলে ইনভার্টার এখানে আলট্রা এনার্জি সেভারটা নাই কেন ওই স্টিকারটা উঠে গেছে আমি তাহলে এটা উঠলো না কেন মানে আপনি ইনভার্টার দেখে নেন আপনি যাচাই করে নেন কিভাবে আমি ভাই ইনভার্টারটা আমি যাচাইটা করবো কেন তাহলে কম্প্রেসার করে এটা হলো ভাই 2H2GD-EL 282 লিটার 50 না 60/40 ভাই এই যে ভাই আমরা এখন ভাই একটু বড় সাইজের ফ্রিজে চলে আসছি কাস্টমার যারা দেখতেছেন যাদের মানে ঘরের সদস্য 8 জন 6 জন 7 জন এরা এই জন্য এটা মানে সুইটেবল আর এটা হলো ভাই ডাবল ডোর একটা ফিচার দিয়ে দিয়েছে আমি ডাবল ডোরে গেলে আমি দেখাই দেবো আপনি বুঝতে পারবেন পাঁচটা পকেট ভাই নরমালে ডিপে পাঁচটা পকেট ভাই আর এইগুলা কিন্তু ভাই খোলন যায় হ্যাঁ এই এমনি করে খুললা ওয়াশ করে আবার লাগাইতে পারো হ্যাঁ এই দামটা বলে দেন
এটা রেট হলো ভাই ডিসকাউন্ট দেব 33500 টাকা। 33500। হ্যাঁ, এটারই একদম সিমিলার, এক সাইজ বড়, কিন্তু ভাই এটা হলো আপডেট। কেন আপডেট ভাই দেখা দেই, এই যে ভাই ইনভার্টার, এখন পর্যন্ত ইনভার্টার কোনো ফ্রিজ দেই নেই, এই যে দেখেন ইনভার্টার, এই ইনভার্টার এই জায়গায় আল্টারনেটিভ সেভার। ওই যে ভাই অনেকে কয়ে দিলাম না, অনেকে বাটপারি করে শুধু ইনভার্টার লাগা রাখছে, মাগার আল্টারনেটিভ সেভারটা নাই। আচ্ছা, মানে ইনভার্টার না কিন্তু লেখা মানে লাগা রাখছে ইনভার্টার। কে লাগা ভাই, এটা ওই যে আমি এক বাইরেতে বেচছি, হ্যাঁ যাইবো হাসনাবাদ, এখন বাইরেতে এটা বেচার সময় এটা ইনভার্টার স্টিকারটা করলাম, ভাই আমার ইনভার্টার স্টিকারটা আপনি একটু গিফট করে যান। গিফট করার পর আমি এইটারে খুললে হ্যাঁ লাগা দিলাম, লাগা দিয়ে 4000 বাড়ছে। তো এরকম দামি করে ভাই আপনি নিজে দেখে কিনবেন। এটা খুললে দেয়, এটা হলো 60/40 একটা ফ্রিজ, কিন্তু ভাই বড় ফ্রিজ দেন, মানে ভাই তো যে কাস্টমার ভাই নিছে মোটামুটি অনেক বড় ফ্রিজ নিছে। হ্যাঁ, আর এটা হলো ভাই যে ডাবল ডোরের একটা ফিচার আছে, হ্যাঁ এটা ডাবল ডোরে আছে। এটা হলো হাই আর লো দেওয়া। এটার কাজটা কি ভাই, কই এটা ভিতরে যদি আপনি ভেজিটেবল রাখেন, অনেকে আছে ভেজিটেবলটা আমি অনেক বেশি ঠান্ডা রাখবো, ওটা আপনি ওটা অফ করে দিবেন। অনেকে আছে ভেজিটেবলটা আমি একটু কম ঠান্ডা রাখবো, ওটা আপনি অন করে দিবেন। রাইট, এই ডিপ কিন্তু ভাই বিশাল, এটা কিছু বললেন না ভাই, অনেক বড় ডিপ, অনেক বড় ডিপ, ঠিক আছে। দেখতে মনে যায় শর্ট, আসলে ভাই অনেক বড়। আর এই যে একটা ডাইনামিক শেপ দিয়ে দিছে, এটা সেম, কিন্তু আর ডোরের ডিজাইনটা দেখেন ভাই, হ্যাঁ রাইট, চমৎকার ইনভার্টার টেকনোলজি ইনভার্টার। আর এটা ডিসকাউন্ট ধরে এটা ভাই 36600 টাকা। 36600 টাকা, হ্যাঁ। এখন যেটা দেখাবো এটা হলো ভাই 2E0GDEL মডেল। কালারটা ভাই দেখেন, ওয়াও, সেই না একটা কালার, ফ্লাওয়ার ডিজাইন 3D। এটার ভিতরে যদি কেউ আবার সিলভার কালার চান, তাও আমার কাছে আছে। আমার কাছে ভাই ফ্রিজ আছে অহরহ, আপনি যেটা ভালো লাগে আপনি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। খুলে দেবে, এটা হলো 250 লিটার হলো গ্রোথ, আর 244 লিটার নিট। আরটি কুলিং সিস্টেম আছে, ওই যে ভিতরে ভাই ট্রান্সপারেন্টের গ্লাস, ট্রান্সপারেন্ট ভিডিও বক্সটা, হ্যাঁ। আর এটা ডিমের খাচ্ছি ভাই। এটা তো দর্শকদেরকে বলবো একটু, যারা এগুলা সম্পর্কে দেখেন ভিডিওগুলা, কত বড় ডিপ, মানে এনাফ। এটা 246 লিটার 14 সিফটি। এটা রেট হবে ভাই আপনার 33000 টাকা বরাবর, 33000 টাকা। হ্যাঁ, এখন যেটা দেখবো এটা হলো ভাই একটা মানে ওয়ালটন ফ্রিজ জগতের হাহাকার একটা ফ্রিজ, মানে সময়ের সবচেয়ে লেটেস্ট চাহিদা কাস্টমার। এটা লেটেস্ট কে লেগে ভাই এটাও কয়ে দিতেছে। এটা হলো ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, এই যে এই জায়গায় ভাই টাচ, হ্যাঁ এই ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ, চমৎকার ডিজাইন। খুললা দেয় ভাই, এটা হলো 60/40। এটা হলো ভাই উপরে নিচে সব জায়গায় গ্লাস, ওয়াও, এই যে টেম্পার গ্লাস। এটা ভাই অনেক শোরুমে দেখবেন কি এটা উপরে নিচে গ্লাস নাই, হ্যাঁ উপরে গ্লাস আছে নিচে গ্লাস নাই। এটা একদম নতুন আইছে ভাই, একবারে 2024 এর নতুন, মানে একটু মানে আপডেট হয়ে আইছে। হ্যাঁ, এই এটা হলো গ্লাস দেওয়া আছে। আচ্ছা, এটা নরমালি কিন্তু রেক ছিল আগে, এটা নতুন গ্লাস আছে। আর ভেজিটেবল বক্সটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। হ্যাঁ, আর এটা হলো ভাই 241 লিটার হলো 341 লিটার গ্রোস, আর 320 লিটার হলো নিট। এটা ডিসকাউন্ট দেব 40500 টাকা। 40500 টাকা, 500 টাকা। আমার ঘরে একটা ফ্রিজ আছে, আমার মার স্মৃতি, ওটা লেগে হালা না, মাগার যেদিন হালা দিব ওদিনকার পরের দিনই ভাই ফ্রিজ আমি না খাড়া করা দিই। আচ্ছা, তাহলে আমার মারে গিফট করবো আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ। যেদিন গিফট করবো ভাই দেখবেন কি আমার সিনারা যেরকম আছে না ভাই, আরো ফুললে এরকম হয়ে যাবো গা। আচ্ছা, এই আর এটা যে ফিচার গুলো আছে ভাই, যদি ফিচার গুলো কইতে থাকি না ভাই হারা দিন লেগে যাবো গা, শর্টে কইয়ে দিই। ওকে, বলেন। এটা হলো মডেলটা হলো 5F3GDELDD মডেল, ডিজিটাল ডিসপ্লে, মোবাইল কন্ট্রোলার, 563 লিটার নিট, 501 লিটার নিট, 463 লিটার গ্রোস। এটা হলো 3D অ্যামোস ইনভার্টার আছে, SBS ফিচার দেওয়া আছে, মোবাইল কন্ট্রোলার, ডুয়াল কন্ট্রোলার, এই জাতীয় কন্ট্রোল হইব, মোবাইলের তো কন্ট্রোল হইব, সিলভার ক্লিনার দেওয়া আছে, আর খুললা দেয় ভাই। এটা ভাই দেখাই, খুবই চমৎকার। মানে যদি প্রিমিয়াম কোন ফ্রিজের একটা উদাহরণ দেখতে চান, তাহলে এইটাই হচ্ছে সেই ফ্রিজ। আর এই যে ভাই যে কইছি ডাবল ডোরের ফিচারটা, এই যে হাইলো ভাই দেখছেন, সব ফ্রিজে হাইলো দেওয়া হইছে, এই হাইলো দেওয়া। আর এটা হলো ভাই লাইট জ্বললে ভাই চমৎকার লাগবে না, অস্থির লাগবে। অনেকে মনে করে কি বাংলাদেশি ফ্রিজ নপুরের লাইট না লাগাইছে, এই ভাই নপুরের না, জার্মানি লাইট। এই যে দেখেন আমাকে এখানে লেখা আছে, এই যে জার্মানি, এই যে দেখেন জার্মান টেকনোলজি ভাই। বাংলাদেশি দেখে মনে করে যে ভাই ডিসপ্লে একটু দেখাই দিবে, এটা যখন চলবে না ভাই প্রিমিয়াম এই জায়গায় না। যদি উইন্টার, এখন তো উইন্টার শীতের সময় চলতেছে, আমরা দেখা তো বসতে আছেন, আমরা শীতের সময় আছি। আর এই জায়গায় উইন্টার উঠলে উইন্টারে উঠবো, সামার উঠলে সামার উঠবো, সব ভাই বিস্তারিত এখানে লেখা উঠবো। এটা কত সেন্টিমিটার চলতেছে এটা উঠবো, এটা কত সেন্টিমিটার চলতেছে এটা উঠবো। আর এটা একটা নন ফ্রোজ যেহেতু ফ্রিজ ভাই, এটা হলো আপনার ঠান্ডা হইতে অনেক সময় নিব। আমরা যখন ভিত্তে মনে করেন কুরবানি টুরবানি যাইতে রাখি, বাবারে বাবা এমন হার রাখছে আঙ্গুল বন্ধ ঢোকে না, মানুষের দিনে সব আন্দায় দিচ্ছে এটার। আচ্ছা, তো ঠান্ডা হইতে তো একটু সময় নিব, ওই ক্ষেত্রে কি করতে হবে ভাই, একটা সুপার কুল মোড অ্যাক্টিভ আছে, এই জায়গায় তিনটা যখন প্রেস করে ধরবেন তখন একটা টিং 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 আওয়াজ দিয়ে সুপার কুল মোড অ্যাক্টিভ হয়ে যাবো, তখন আপনার নন স্টপ 96 ঘন্টা পর্যন্ত রান করবো। ওই ক্ষেত্রে আপনার ইনভার্টার টেকনোলজিটা কাজ করবো না, সো বিদ্যুৎ বিলটা আইবে একটু বেশি। আবার যখন এটা অফ করে দিবেন তখন বিদ্যুৎ বিলটা আবার সীমিত আসবে। এটা ভাই যে রেটটা দেব না ভাই, একদম কসম সে আল্লাহ ভাই,
আমি যে রেটটা দেবো এই রেটে ভাই সারা বাংলাদেশে কেউ দিতে পারবো না। সারা বাংলাদেশে? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এরকম ভাই প্রত্যেকবারে আপনি বলেন। হ্যাঁ এটা দিয়ে দিমু, দেখবেন নি ভাই কোন আমি কি রেট দেবো। এটা ডিজিটাল ডিসপ্লে তো কত পার্সেন্ট? 17% না? জি 21%। 21%? 21%। এটাতে 21% দিবেন? এটাতে 21% দেবো। তো যেই সকল ভাইয়েরা মধ্যবিত্ত অনেক সময় স্বপ্ন থাকে যে স্বপ্নটা কিন্তু আজকে পূরণ হবে ইনশাআল্লাহ ভাই, এর লেগে দিছি এটা 21%। 21% ভাই। অনেকে মনে করে কথা কামে মিল নাই ভাই, আয়েন 21% ভিডিও লিয়েবেন, না দিতালে ওই হুনে মনে করেন স্যাপ ফালাই দিয়ে যায় না আমার। ভাই আপনি যদি আবার বলেন যে একটাতে 21%, না না আমার তো আরো 10 পিস আছে ভাই, 10 পিস না 50 পিস আইনা দেবো, 21% আপনি লিয়ে যান। 21%? হ্যাঁ কোনো সমস্যা নেই। এইটাই কিন্তু দর্শক যারা ডাবল ডোর খুঁজেন অথবা দেখেন ভিডিও কিন্তু কিনতে চাচ্ছেন না, মানে ডিসকাউন্টটা কম, এটা কিন্তু সুযোগ শীতের মধ্যে আপনার 76500 টাকার মতো ভাই আইতারে। গরমে কিন্তু আর এটা পাওয়া যাবে না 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 জীবনে পাইবেন না ভাই। আচ্ছা ঠিক আছে, 76000 76500 টাকা সামথিং আইতে পারে। আচ্ছা এখন যেটা দেখবো এটা হলো ভাই দুইটা এক লগে দেখামো, 3B0GD X মডেল, 3B0GD EL মডেল। ভাই X মানে কি কোন দি? X মানে হচ্ছে আপনার বিট, এই যে আপনি গেলাইছেন, ঠিক আছে। X মানে ভিডিও আর EL মানে ভাই যে ফ্রেমলেস। ধরুন ভাই ইনভার্টার, এই যে ইনভার্টার আল্টারনেটিভ পাওয়ার, ইনভার্টার আল্টারনেটিভ পাওয়ার এটাও 341 লিটার গ্রোস, 320 লিটার নিট। দেন ভাই বিশাল বড় একটা, বিশাল বড় ফ্রিজ। হ্যাঁ 1850 ফ্রিজ কিন্তু ভাই, 1850। হ্যাঁ যেহেতু ওয়ালটন লিটারে হয় আর সেফটি তো তারপর ভাই সেফটি কনভার্ট করে দিলাম। অনেকে ভাই আমার মা বোনেরা আছে হ্যাঁ আয়া সেফটি বোঝে, লিটার বোঝে না, অনেকে বোঝে না। ক্ষেত্রে আমি কয়ে দিই, কিন্তু আমি কয়ে দিই ভাই যদি লিটারে কিনেন না জিতটা কিনবেন, যদি সেফটিতে কিনেন হাইরা কিনবেন, কেলে কয়ে দিই আমি। যেহেতু ভাই লিটারটা সেফটিটা উল্লেখ করছি, গায়ে কোনো জায়গায় সেফটি লেয়া নাই, লেয়া থাকে লিটার। সো আপনি লিটার দেখে কিনবেন। আপনার ঘরে মনে করেন 10 জন ফ্যামিলি মেম্বার আছে, আপনি খুললা দেখা বুঝলেন যে আসলে এটার ভিতরে 10 জনের খাওয়ান আটবো কি আটবো না, এটা তো আপনি জানেন। আচ্ছা তো ওইভাবে আপনি দেখে কিনবেন। আর এই যে ভাই ভিতরে দেখেন উপরে ডিপ নিচে নরমাল, এটা কেচিং গুলো দিয়ে দিচ্ছি। বড় ডিপ, কত বড় নরমাল, বিশাল। এটা 1850 ফ্রিজ ভাই, অনেক বড় ফ্রিজ। আর এটা ভাই ডিসকাউন্ট দিয়া এটা রেট আইবো 38500, এটা আইবো 38700। 700-500? হ্যাঁ 200 টাকা ভাই, ডোরের ব্যবধান মানে 200 টাকা। 200 টাকা, ঠিক আছে। এখন ভাই দুটো ফ্রিজ দামও, এটা হলো 3D8GDEH মডেল আর 3D8GDEH XX মডেল। এখন আমি কয়ে দিই ভাই, যে অনেকে আমার ভাইরা আছে নিচে চায় টাচ মাগার হয় না টাকায়, জি ওই ক্ষেত্রে টাচের জিনিসই টাচ ছাড়া নিব, 7 টাচের নিব। বুঝেন নাই মনে হয়? বুঝতে পারছি। এই জিনিসটাই ভাই আইনা ধরে লাগছে এই জায়গায়। ও আচ্ছা, বুঝতে যাচ্ছে মানে টাচ ছাড়াই টাচের স্বাদ পাবে, টাচের স্বাদ পাইবো, এই জিনিসটাই এটা। এই যে ভাই দেখেন এটা হলো 3D8GDEHDD টাচ ডিসপ্লে, এটা হলো 17%, এটা 43000 টাকা, 43200 টাকার মতো আইবো। 348 333 বিশাল বড় ফ্রিজ। একটু খুলে দেখাবেন? অবশ্যই ভাই দেখাই। ভিউয়ার্সরা নতুন নতুন ভিউয়ার্সরা আমাদের সাথে যুক্ত হচ্ছে, তাদের জন্য সুবিধার্থে আমরা দেখাচ্ছি কতগুলা পকেট, বিশাল বড় ভাই, বিশাল বড়। হ্যাঁ খুব ভালো মানের টেম্পারড গ্লাসে ব্যবহার করছে, এগুলো কিন্তু অনেক প্রেসার দিতে পারবেন আপনি। হ্যাঁ ঠিক আছে। আর এইটা যেটা দেখছেন না ভাই, জি টাচই হইব, মাগা টাচের স্বাদ লইব, কিন্তু টাচ হইব না, বিষয়টা দেখাইতেছে। যেরকম ভাই এই যে প্র্যাকটিক্যালি দেখাতেন, এই যে ভাই দেখেন উপরে ডিপ নিচে নরমাল, 348 সেম জিনিস ভাই, সেম মানে সেম স্পেস, সব সেম, জাস্ট খালি ডিজিটাল ডিসপ্লে নন ডিজিটাল ডিসপ্লে। এই যে ভাই দেখেন এটা হলো ডিজিটাল ডিসপ্লে দিচ্ছে, আর এই জায়গায় ডিজিটাল ডিসপ্লে যে লেখা দিচ্ছে এক্সএস মডেল। হ্যাঁ এটা GDEH মডেল, এটা রেট হবে ভাই 43200, এটা হবে 40400। 43 আর 40 40400। এখন যেটা দেখবো এটা হলো ভাই 386GD EL মডেল, এটা সেল হয়ে গেছে ভাই, এটা নোয়াখালী যাবো, তারপর দেখা দিতেছে আমার তো আরো আছে। এটা হলো আপনার 386 লিটার গ্রোস, 328 লিটার। এটাও কিন্তু ইনভার্টার নন ফ্রস্ট। ওর একটা সমস্যা আছে ভাই, যেমন ওর সমস্যাটা হলো নন ফ্রস্টের ডিপ ছোট, হয়। অনেকে আছে ফ্রিজ কিনে ডিপ দেখা, মাগার হ্যাঁ লেগে এটা না, হ্যাঁ এটা যদি কিনে তাহলে ডিপ একটা আলাদা লাগবে। ওকে ঠিক আছে। এই যে ভাই এটা চাইল্ড রুম ইংলিশ, আমি এটার ইংলিশ ফ্রিজ নাম দিছি ভাই, আমি সব ফ্রিজের একটা নাম দেই ভাই, ওর নাম ইংলিশ। ভাই এটা টেম্পার গ্লাসটা আরেকটু বেশি ভালো লাগতেছে। ভাঙবো না ভাই, খুব মজবুত বিল্ড আপ নাকি? হ্যাঁ এটা ভাঙবো না ভাই, অনেক অনেক হাই প্রিমিয়াম দিছে। এটা আবার কন্ট্রোল করার লাগা দুইটা মিটার ভাই, এই যে একটা মিটার, আবার নরমাল এই যে নরমাল আরেকটা মিটার ভাই, ঠিক আছে। আর এই যে ইংলিশ পদ্ধতিতে এই যে এই খাইতারবো আইস না খুললা খাইতারবো, না ডাইলাও খাইতারবো, দুটোটাই লাইট আছে ভাই, ইনভার্টার দেওয়া আছে, ঠিক আছে। এটার রেটও ভাই আপনার 21% দিলে আইবো 49000 টাকা। 49000 টাকা নন ফ্রস্ট ফ্রিজ। এখন যেটা দেখবো এটা হলো ভাই 3X7GDEHDD মডেল, ডিজিটাল ডিসপ্লে। ডিডি বলতে ভাই ডিজিটাল ডিসপ্লে হবো 307 341 লিটার, 307 301 লিটার ইনভার্টার টেকনোলজি। ওকে এগুলা কিন্তু ভাই অনেকের ডর হয় যে আসলে গ্লাস ভাঙে যাবো কেন, ভাই ভাই ভাঙবো না, টেম্পার গ্লাস ভাই 150 কেজি পর্যন্ত ওয়েট লইতে পারবো ভাই। আচ্ছা মানে 150 কেজি কিন্তু অনেক ভাই, 150 কেজি এর ভিতরে আপনি কি রাখবেন, 150 300 কেজি রাখলেও ভাঙবো না ভাই। আচ্ছা আর এটা হলো আপনার ডিসকাউন্ট দিয়ে রাখবো 40500 ভাই। একটা গোমর এটা কত লিটার? এটা হচ্ছে 301 বললেন, 301
আর 307 আইন। আচ্ছা 40,500 40,500 এটা আইন ডিসকাউন্ট দিয়া এই যে ভাই এটা একটু দেখেন 341 আর 320 এটা 320 এটা আবার বড় না, এটা একটু বড়, এটাও ভাই 40,500 মানে বড় একই প্রাইস। ওই যে ভাই দেখেন এটা আবার ওই যে ভিত্তে খুললা দেয়াইছিলাম সব জায়গায় গ্লাস। জি জি হ্যাঁ অনেকে মনে করেন এটা দেখা করে বাটপারি, কোন বাটপারি এটা কয়ে দেবে, অনেকে কয় এটা ছোট এটা বড়, এটা 2000 বেশি, ওটা 2000 কম, এরকম করে মনে করেন আপনার তো 2000 হাতায় লিয়া লাইছে। এই লিয়ে কই ভাই আপনি আমার একটা ফোন দিবেন, পুরো বিস্তারিত কয়ে দেবেন, ফ্রিজ আমাতে কিনতে হইব না। মানে এটা নিয়ে তো তাহলে লাভ আছে। আপনার যারা ছোট নন বড় নন, আপনার কোনটা নেবেন এটা আপনার বিবেকের উপরে, দাম সেম ভাই, A to Z সেম। এখন যেটা দেখবো এটা হলো 3A2GDEL মডেল, 312-295 কালারটা ভাই দেখেন একটা রয়্যাল লুক আছে কালারটা, মানে এক কালারের ফ্রিজের ভিতরে একটা রুচিশীল একটা ব্যাপার আছে। আমার তো ভাই বেশিরভাগ এক কালার, অনেকে ফুল টুল পছন্দ করেন এক কালার না, এলে ভাই বাচ্চা এক কালার লইছে আপনার ভাই। আপনার কালারের পছন্দ আছে যে আপনার কোটের কালারটা কিন্তু অনেক সুন্দর। থ্যাংক ইউ ভাই, থ্যাংক ইউ। ভেলভেটের মধ্যে সেই মানাইছে। থ্যাংক ইউ। আমি কইলা দেব এটা হলো 50-50 মডেল, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে। আর এই যে ভাই কেচিং গুলো দেখেন এই তিনটা আর ছয়টা, আর হলো 290 লিটার হলো নিট, আর 312 লিটার হলো গ্রোস। এটা ডিসকাউন্ট দেয়, এটা 36,400 টাকা। 36,400। হ্যাঁ এখন যেটা দেখবো এটা হলো ভাই 2B3GD SH মডেল। SH বলতেই ভাই এই যে এরকম হইব, হ্যাঁ SH বলতে এরকম হইব, এই যে সাইড দিয়ে আপনার ডোরের ওপেন করার যে হ্যান্ডেল, হ্যাঁ এটা হইব SH বলতে এটা হইব। আর এই যে ভাই উপরে ডিপ নিচে নরমাল। আসলে এই ফ্রিজগুলো হচ্ছে ইউনিক। হ্যাঁ ভাই এটা হলো যে ডিমের খাঁচি। ওকে, আমরা কিন্তু দেখবো যে আস্তে আস্তে যখন আমরা আরো সময় দিব, মানে 25, 26, 27 সাল হয়ে যাবে, আরো লেটেস্ট আইবো। আপনার কাছে আসবো না ভাই? ও ভাই আমি কয়ে দিই, ওয়ালটনে যদি মাটি দাও ফ্রিজ বানালো সবার আগে আমার শোরুমে পাইবেন আপনি ইনশাআল্লাহ। আপনার কোন শোরুমে আমি সামনে যে ডাবল ডোর দামও ওটা কোন শোরুমে নাই ভাই, আমার কাছে আছে। আচ্ছা ঠিক আছে। এই আর এটা রেট হইব ভাই 30,500। এখন যেটা দেখামো এটা হলো ভাই 2D4GDEL জামাইর বাড়ির শ্বশুর বাড়ির ফ্রিজ। এটার নাম দিচ্ছি আমি ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ। এটার কাজ কি, এটা মালে হলো দেখতে বড়, মানে ভিতরে ছোট ভাই, খুললে দেয় দেখেন এই যে ভাই দেখেন। ও আচ্ছা, উপরে দেন ভাই কতটুক ছোট কিন্তু লম্বায় অনেক বড় হইতাছে। কারণ শ্বশুর বাড়ির ফ্রিজ কিনলে ভাই এটা মনে করেন যখন শ্বশুরে জামাইরে গিফট করে, যখন আইনা খাড়া করায় তখন তো ফ্রিজ কে খুললে দেখে না ভাই, দেখতে মন চায় দেখা যায় একটা বড় ফ্রিজ। তা আমার এক বন্ধু আছে নোবেল, ওর এটা গিফট করছে নোবেল ভাই। ওর বোর যে বাবে ফ্রিজ লইয়া বাবা রে বাবা, মনে হয় কি ভাবে মনে করেন হ্যাঁ ধুমা বের হয়ে যাচ্ছে গা, তো ওরকম বাবের ফ্রিজ এটা। ঠিক আছে। এই আর এটা হলো 13.5। এটার যে লুকিংটা, মানে এই যে আউটলুকিংটা এক কালারের মধ্যে জোস ভাই, প্রিমিয়াম। আমি তো আপনার আপডেট শ্বশুর বাড়ির ফ্রিজ দিয়েছি, আমার বন্ধুরে শ্বশুর বাড়ির ফ্রিজ দিছে, হ্যাঁ বিট লাগাই না এক্স মডেল পুরাই না মডেলের এটা দিছে। হ্যাঁ এই কারণ এই হলো ঘটনা, কিন্তু এটা রেট ভাই একটু বেশি, এটা হলো 32,500 টাকা। 32,500, 13.5 সেফটি। 13.5 সেফটি। হ্যাঁ এখন যেটা দেখবো এটা হলো ভাই 3A2GDEN নন ইনভার্টার ফ্রিজ। নন ইনভার্টার কিন্তু ডিজিটাল ডিসপ্লে 50-50 খুলে দেবে, মানে মডেল লেখা আছে 50-50। হ্যাঁ আচ্ছা, আপনারা বিশাল বড় ডিপ পেয়ে যাবেন, সাথে একটা ব্যাগ পাবেন। না ব্যাগটা পাইবো না ভাই, ওটা আমার ক্যামেরা, আমার একটু ফটো শুটের শখ আছে, তো এটা আমার ক্যামেরা ভাই, এটা দিয়ে দিবেন না। এই হলো উপরে ডিপ নিচে নরমাল, আর এই কেচিং গুলো ভাই দেওয়া আছে, হাইলো দেওয়া আছে, ডাবল ডোরের যে ফিচারটা আছে। ভেজিটেবল বক্সটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আর হচ্ছে এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, আপনি কি রাখলেন সব দেখতে পারবেন। হ্যাঁ এই আর এটা রেট বরাবর 40,000 টাকা। 40? হ্যাঁ কিন্তু ভাই আমি মনে করি কি 40,000 টাকা না লইয়া 500 টাকা বাড়ায় 341 টাকা। ওইটা ওই যে দেখাইছিলেন আপনি, যে কম্পেয়ার করাইছিলেন। কারণ কি ভাই আমি সব বেচবো ভাই, কোনটা আমার বাইতে নিব না। অনেকে মনে করবো ওটা বেসনের লেগে মনে হয় আমি কইছি, আবার আমি কই ভাই যেহেতু আমি ভিডিও করি, অনেক ভিডিও আমি দেখি, অনেকে কয় কি ভাই আপনি প্রোডাক্টে না জিতে কোয়ালিটি জিতেন, তো কোয়ালিটিতে জানতে জিততে কইছে হ্যান্ড আগে যান, ওই জায়গায় আগে জিতেন, জিতটা দেখায় এরপর আমার নাই রে যান না। ওকে, তো দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে মানে 500 টাকা যদি অ্যাড করেন 30 লিটার বেশি প্লাস ইনভার্টার। এই জায়গায় আমি একটু কয়ে দিবে, আমার আশেপাশে অনেক ভিডিও করে, এটা আমি জানি, ঠিক আছে, বা অনেক সময় আমার নকলও করে, অনেকেই ভাই আমার নকল করা ট্রাই করে। সো এরপর আমি কয়ে দিই, যেহেতু আপনি যে কোডটা পড়ছেন না ভাই, এটা পড়লে ভাই এটা নকল করতে পারবো না। ঠিক আছে, নকল করা আমার কথাগুলো নকল করা ট্রাই করে। তো অনেকে দেখছি যে ভাই আপনি কয় 100-500 টাকায় না জিতে আপনি প্রোডাক্টে জিতেন, বা আপনাকে বলে আপনি কোয়ালিটিতে জিতেন, তাহলে আপনি আগে ওই জায়গায় যান, ওই জায়গায় যে 500 টাকার আগে ফ্রিজটা আপনি যদি এটা 40,000 বেশি, ঠিক আছে, তাহলে আপনি যদি প্রোডাক্ট টাকায় আরো জিততে হয় তাহলে এটা 39,000 কিনতে হবে না। তো অবশ্যই আপনি ওই দোকানে যান, যদি যাই দেখেন এটা 39,000 কিনতে পারছেন, তাহলে 39,500 হলো কিনেন। আর যদি ওই জায়গায় যা 40,500 টাকা গেলেন, তাহলে জিতলেন কেমনে? ডাইকাই না হারায় দিছে ভাই, মানে জিতার কথা না ডাইকাই না হারায় দিছে। তো আপনি আগে যান,
যা যাচাই বাছাই করেন, এরপর বাইরের দোকানে সরাসরি কোনোদিন আইবেন না ভাই, দোকান যাচাই করে আইবেন। আমার দোকানে ভাই না খায় কেউ যাইতারে না। আচ্ছা ঠিক আছে। আমি ঢাকায় মানুষ তো ভাই কুলজা খুল্লা খাওয়া দিই, অনেকে তাড়াহুড়ার ভিতরে থাকলে খায় না, আমি চেষ্টা করি আমার একদম মন দিল দিয়ে খাওয়ানোর। আমি আরেকটু কয়ে দিই ভাই, আপনি জানতে মন চায় হ্যানতে কিনেন, বাইরের দোকানে আয়া একটু ঘুরে যান, আইডিয়া হয়ে যাবো, কিনতে না বাইরের দোকানে এই। আর এটা হলো আমি রিকোয়েস্ট করলাম। আর এখন যেটা দেখবো এটা হলো 3D7GDEL মডেল, এটা হলো উপরে ডিপ নিচে নরমাল মনস্টার ফ্রিজ। এটা বিশাল বড়, পাশে বড়, নাম দিছি ভাই ভুট্টা ফ্রিজ, লাইটও আছে দিদি। হ্যাঁ এই একটা সিরিজের লাইট আর 2v3 একটা সিরিজের লাইট। আর এটা ভাই গ্লাস, হ্যাঁ এটা আবার বাড়ি দিলে ভাঙে যাবো। আচ্ছা গ্লাস, কিন্তু এই যে ভাই এটা যেটা আছে না, এটা হ্যাঁ এটা কি জানেন নি ভাই? এই যে এটা হচ্ছে মানে মহাকাশের কিছু একটা, এটা কি জানেন নি? ও আচ্ছা আংটি। আরে ভাই ভাঙে, হে রে ভাই ভাঙে যাবো। দেখছেন ভাই ভাঙছে ভাই, কত প্রেসার দিলেন? হ্যাঁ এটা টেম্পার গ্লাস, 80 কেজি প্রেসার। হ্যাঁ এটা টেম্পার গ্লাস ভাই। আমি খুব, আমার ফিজিক্স কিন্তু খুব করা ভাই, আমি প্রেসার দিলে অনেক জোরে যায়, ভাঙবো না ভাই। অর্থাৎ বাচ্চাদের জন্য টেনশন নাই, এটা আমি দেখা দিলাম। অনেকে ভাই এমনি করে দেখে না, ডরায়, ঠিক আছে এই। কিন্তু আমি আপনারা একটু পরামর্শ দিয়ে দিই, যেই দোকানে ভ্যারাইটিস বেচে সেই দোকান তো ওয়ালটন কিনবেন না ভাই, ঠকার একটা চান্স থাকে 100%। কারণ কি, আপনি যদি, আমি অন্য কোনো ব্র্যান্ড কমু না, আমার এই জায়গায় ভাই ব্র্যান্ড আরেকটা আছে, ওটা যাই আপনি এমনি করে বাড়িতে দেখেন হাতি ঢুকে যাবো ভিতরে ভাই, ওটা ভুয়া, ওটা কিনুন ভালো না ভাই। আপনার পর আপনার টাকা, আপনার যেমনি মন সেমনি কিনেন, সমস্যা ভাই। এই যে আপনি চাপটা দিলেন ভাই, আমি তো মানে আশ্চর্য হয়ে গেছি ভাই। আপনি না হলো ভাই এই প্রেসারটা দিলেন 50 থেকে 60 কেজি, 100% ভাই। আমি একদম, আপনি নিশ্চিন্তে থাকবেন, এটা কোনো ভাঙবো না ভাই। আর এটা যেটা আছে, এটা হলো ভাই 2050, অনেকে অল্টারনেট 2050 ফ্রিজ হয় না। এই যে ভাই সরাসরি সামনে খাড়া রয়েছে 345 নিট আর 347 হলো গ্রোস। আর এটা রেড হলো ভাই, এটা যেহেতু ভুট্টা ফ্রিজ, আর হলো মনে করেন দেখতে বাটটা, কিন্তু ভিতরে কিন্তু মালে ভরা ভাই হয়। আচ্ছা ঠিক আছে, একদম করা। এটা ভাই ডিসকাউন্ট রেট আইবো 39,600 টাকা, 39,600 টাকা। হ্যাঁ আর এখন যেটা দাম, এটা হলো ভাই 3X7GDEL মডেল। কালারটা দেন ভাই, বিএমপি কালার, বিএমপি কালার, হ্যাঁ এটা আমি বিএমপি কালার দিছি, জনপ্রিয় কালার। কেলে ভাই দেখেন ধানের শীষের মতো একটা ইয়া। হ্যাঁ রাইট, এই যে এই থেকে আপনি বলছেন হালকা ধানের শীষের একটা ডিজাইন মতো এই। আর এটা হলো ভাই অল্টারনেট একবার নতুন কালার আছে, বিএমপি কালার। আচ্ছা ঠিক আছে, এটা হলো ভাই আপনার নামগুলো দেন, মানে একটু অসাম নাম দেন। এডি ভাই মেনশন নকল করে, বিশাল বড় ফ্রিজ। হ্যাঁ এটা কিন্তু ভাই টেম্পার গ্লাস, হ্যাঁ এই যে আচ্ছা মায়ের কিন্তু ভাই কাস্টমারলে কিন্তু দেখাই দেন। আমি ভাই এই যে ফ্রিজ দেখাই দেন, ঘুষাই দেন। হ্যাঁ আমি দেখাই দেবো ভাই, এটা ভাঙবো না। কেন লাগা যেটা ভাঙবো না এটাই তো আমি ভাই বাড়ি দেবো। আচ্ছা এটা ভাঙিয়ে যাবে, আমি বাড়ি দেবো না। যেমন অল্টন ছাড়া অন্য কোনো ব্র্যান্ড যারা বেচে, ঠিক আছে, ওটি দিয়ে আপনি একটু করেন ভাই, এটা আংটিটা ঘুষাতে দেন দি, হ্যাঁ দেখাই পারবো না, ফিনিশিং এ মিলবো না ভাই। আপনার এই ফ্রিজটা আমি দিব না ভাই, আমি হ্যাঁ নামা দেবো, আপনি আড্ডা লইতে পারবেন না। আর অন্য ব্র্যান্ডের একটা 305 যদি ফ্রিজ লোন আর এমনি করে উড়াই, এমনি করে হচ্ছে হালাবে, কারণ এত হালকা ভাই। আচ্ছা আপনার আমি ভাই হিসেবে আপনার পরামর্শ দিলাম, যেই দোকানে ওয়ালটন আর ব্রাইটিস বেচে এই দোকানে আপনি ওয়ালটন কিনবেন না এই। আর এটা হলো 307 লিটার গ্রোস, 301 লিটার নিট, 17.5 সিফটি ফ্রিজ, 50-50 এটা ডিসকাউন্ট দরে, এটা 36,400 টাকা, 36,400 টাকা। হ্যাঁ কি ফ্রিজ দিয়ে আসছেন ভাই? এটা ভাই হইলো ওয়ালটনের একদম লেটেস্ট টেকনোলজির ভিতরে একটা, দেখতে মনে হচ্ছে 4 ডোর, আসলে ভাই 2 ডোর। ধর ভাই এটা 4 ডোর না ভাই 2 ডোর। বলেন দেখি, এই যে দেখেন। ও আচ্ছা, ধোকা খাইলাম। অনেক কাস্টমার ভাই, আমি দেখছি যে অনেক কাস্টমার ফ্রিজটা এইভাবে লাগানো থাকলে মানে এইভাবে টানে, মানে আমি তো ধোকা খাইলাম। ঠিক আছে এই, কিন্তু এটা হলো 2 ডোর। 2 ডোরের ভিতরে ভাই ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি এটা হলো ভাই, এই জায়গায় আপনার ইটা দেখেন ভাই, একটা ব্যান্ড করা আছে। আচ্ছা এটা কিন্তু ফ্ল্যাট না, হ্যাঁ একটু ব্যান্ড হালকা, মানে এই যে আপনার কি কার্ভ শেপ, রাইট, একটা কার্ভ শেপ দেওয়া। এই যে আমি একটু দেখাই, দেখেন। হ্যাঁ এই যে ভাই পুরো হালকা কার্ভ শেপ। আর হয়তো বা জানি না ভিডিওতে কেমন আইতাছে, কিন্তু সরাসরি দেখলে ভাই জাস্ট লুক লাইক এ ওয়াও একটা। এটা যখন আপনি চালু দেবো ভাই, চালু দেওয়ার লগে লগে এই জায়গায় 11টা লাইটিং করবো। আর এটা হলো ভাই একটা শ্যাডো পরে, এটা হলো সেন্সর টাইপ। এটা যদি আমি রাত্রেবেলা হ্যাঁ হাঁটি না ভাই, একটা ফ্ল্যাটে যখন একটা ফ্রিজ রাখে ভাই, রাত্রে যখন ঘুমায় সব কিন্তু অন্ধকার বানায়, এরপরে ঘুমায়। জি ঠিক আছে, যখন আপনি রাত্রে খিদা মিদা লাগিয়ে যাবো, কোনো কিছু খাইতে হবেন, এটা যখন এই জায়গায় হাত দিবেন, পুরাটা ভাই এত সুন্দর একটা লাইটিং করবো, ঘরটার এত মিষ্টি বানাইবো, যেটা আপনি অকল্পনীয় এত সুন্দর লাগবে ভাই, মানে ডেকোরেশনটাই চেঞ্জ করে লাগবে। আর এটা হলো 11টা লাইটিং করবো, খুব সফট, খুব সুইট লাইট। 11টা লাইটিং করবো, ডিটেক্ট করবে। এটা চলে গেল কোন, এই যে ভাই হ্যাঁ তলাটা দেখেন, এই যে ভাই লাইটিং দেওয়া আছে, দেন দেখছেন, এই যে দেখেন। ও আচ্ছা, এই এটা আপনার সচরাচর কোনো শোরুমে পাইবেন না, মাগার এটা আমি যে ডিসকাউন্ট দিব অনেক বেশি। এটা রেট হলো ভাই 1,13,990 টাকা। এটা যে ফিচার আছে, এই ফিচার গুলো ভাই যদি করতে দেয়, মানে অন্য কোনো ব্র্যান্ড বলেন ভাই একটু, অন্য কোনো ব্র্যান্ডে যদি আপনার ফ্রিজ এই ফিচার কিনতে যান ভাই, একেবারে কমসে কম 1.5 লাখ টাকা উপরে যেতে হবে। 1.5 লাখ, রাইট, একে চোখ বন্ধ করে 1.5 লাখ টাকা উপরে যেতে হবে। আর এটা লিটার হলো 619 লিটার। এই যে ভাই দেখেন এসবিএস ফিচার দেওয়া আছে। এসবিএস ফিচারটা বলতে কি, এই যে ভাই ডোরের যে থিকনেসটা আছে, এই যেটা, হ্যাঁ স্মুথনেসটা, এটা
ডুয়েল কন্ট্রোলার, এটা এখান তো কন্ট্রোল হবে, মোবাইল তো কন্ট্রোল হবে। আপনি নেওয়ার সাথে সাথে আপনার কাছে একটা কোম্পানির মেসেজ যাবে যে আপনি এটা ইনস্টলের জন্য কোম্পানি যাবে, এটা যে একটা অ্যাপস আছে এই অ্যাপসটা দিব। আর এই যে টাচটা আছে, অনেকে আছে ভাই নিয়া বোঝে না, আচ্ছা টাচটা চালাম কেন, আমার আগে ভাই হিগে দিতে, আরে ভাই আমার ঘরে গিয়ে ফিরে আছে, আমি টিপস পারি না তো, আমি খালি বাড়ি ব্যস্তে। কিন্তু মৌলিক যে বিষয়গুলো আছে এইগুলা ভাই আমি আপনারা দেখাই দিতে পারবো, এর বেশি আমি আপনারা দেখাই দিতে পারবো না। এছাড়া কিন্তু ইউটিউবে প্রচুর টিউটোরিয়াল আছে, এটার ভাই টিউটোরিয়াল আছে, ইভেন কোম্পানির লোক আপনার বাসায় যায় ফিচারগুলো দেখা দিয়ে দিব। আর এই যে ভাই এইটা আর এটা একলগে কেন রাখছি ভাই, এটা হলো অল্টারনেট সবচেয়ে বড় ফ্রিজ 619 লিটার, আর এটা হলো অল্টারনেট সবচেয়ে ছোট ফ্রিজ 132 লিটার। কেন রাখার কারণ ভাই গ্যারান্টি ওয়ারেন্টির ইস্যুটার লেগে, কারণ এইটা ওইটা গ্যারান্টি সেম 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্ট 4 বছর, হোম সার্ভিস ফ্রি আছে 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, অথরাইজ সার্ভিস 5 বছর। আমি জানি ভাই অনেক তাড়াতাড়ি বলেছি ভিডিওটা শর্ট করে নিলে আপনি যাতে দেখতে সুবিধা পান। আর এটা হলো ভাই খুললা দেখাই, এটা একটা ফিচার এক্সট্রা দেওয়া আছে কি ভাই, এই যে আয়নাদার, এটার কাজটা কি একটু বলুন? এটার কাজটা কি ভাই, এই যে মনে করেন হুটকি রাখছেন, ভাত রাখছেন, গরুর মাংস রাখছেন, হাঁসের মাংস, মানে আমি কিন্তু জানি ভাই, তারপর আপনার থেকে শুনতে চাই, ভালো লাগে ভাই। কি মানে একটা একটা দেওয়াল খাড়া করায় দিব, আচ্ছা মানে একটা খাবারের গন্ধ যাতে আরেকটা না যায়, মিক্স না হয়, মিক্স যাতে না হয়। একটা হুটকি রাখছেন, হুটকির ভিতরে আবার ভাত রাখছেন, তাহলে একটা ভাবসা একটা খুব বিচির গন্ধ আয় পড়বে, ওটা কিচ্ছু হবে না ভাই। হুটকির গন্ধ হুটকিতে দেখো, ভাতের গ্যারান্টি, ভাতের গ্যারান্টি। ভাই লাইট তো বিশাল বড় লাইট। হ্যাঁ ভাই, এই যে আগে যে ফ্রিজ গুলো ছিল না ভাই, এটা পুরাটা সাদা ছিল, এই জায়গায় একটা সিলভার কালার ইউনিক দিছে, এটা পুরাটা সাদা ছিল, এটা সিলভার কালার করে আনছে, নতুন এডিশন এটা, রাইট। হ্যাঁ, অনেকে মনে করে যে আগে আসলে এটা এরকম না এরকম, আরে ভাই আইলে দেখলে বুঝবেন যে আসলে হাসানা মিসা, আগে এই ফিচারই আসলো না। এই যে ভাই এটা, এই যে আইস বক্স, রাইট, এটাই আসলো না। এটা যে আসলে আমি লাগামোটা কই হিরে এম বিচিয়া হয় না ভাই, কোম্পানি দিছে, এটা নতুন আইছে ভাই। আচ্ছা দিয়ে দিই, আমি জানি না এটা কই লাগামো, এটা হয়তোবা কোনো সিস্টেম আছে লাগানোর মতো, এভাবে লাগাইতে পারবে। পকেট কয়টা? 1 2 3 4 5, আর ওখানে 5টা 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 10টা ভাই। থিকনেসটা ভাই দেখেন, মাশাআল্লাহ ভাই, মানে 5 ইঞ্চি 6 ইঞ্চি, হ্যাঁ 6 ইঞ্চি। আর গ্যাসকেট গুলা অস্থির ভাই, অস্থির। আর এইগুলো থিকনেস দেখেন অনেক ভাই, আমার পলে ভাঙবে না, খুলে যাইবে দেখেন কি হেভি করছে ভাই। আসলে কি মানে এটা যদি কেউ 4 তলা 5 তলা উড়াইতে চায়, যায় যেই লেবার আমি দিব, এই লেবারের মনে কর দম বাইরে যাবো ভাই, রাইট। এই ঠিক আছে। আর এটা 619 লিটার, এটা একেবারে ভাই হস্তা রেডি দিয়ে দেবো একেবারে। এইসব ফ্রিজ গুলো আমরা 1.5 লাখের বেশি লাগে, অনেকে আমি ভিডিওতে দেখছি ভাই এটা 1,13,000 দিছে, 1,10,000, 1,05,000, একেবারে কম যেটা দেখছি এটা 1 লাখ পাইছি। মাগার আমি তো আপনার ভাই, আপনি আমার ভাই, সবারই ভাই, অনেকের বাতিজা বাইক না সব। আমি আপনার যে রেটে দেবো একবার হস্তা রেটে দেবো। আপনি জানেন অনেকে প্রাইস কমের জন্য ওয়েট করে, একটা 2টা 3টা 10টা ভিডিও বন্ধু দেখে, তো এই ভিডিওটা থেকে একটা ভালো আউটপুট চাই 2024 ইনশাআল্লাহ পাইবো ভাই। আমি আপনার এটা রেট দিয়ে দেবো একবার হস্তায় 95,000। 95 এটা শুধু ভাই আপনার ভিডিওর লেগে, তারপরে আইলে আর সম্মান ইনশাআল্লাহ আমি এটার প্রতি করে দেবো। ওটা ভাই গোপন রাখলাম, ওটা কইলাম না, ওটা হোয়াটসঅ্যাপে বলে দিবেন। হোয়াটসঅ্যাপে অর্থাৎ যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, অনেকেই অনেক জায়গা থেকে দেখতেছেন ঢাকার বাইরে, ভাই ঢাকার বাইরে টেনশনই কিছু নাই, হাজার হাজার ফ্রিজ গেছে। হ্যাঁ, আর ঢাকার বাইরে পাঠাইতে চাইলে ভাই অনেকে কয় 1000 1000 1000, যেমনি নেবেন 1000, বাচ্চা লোন 1000, আমার কাছে 900, 100 কম, 100 কম, ওখানে 100 কম ভাই। 100 টাকাটা কিন্তু ভাই মোটামুটি 100 মিনিট পাওয়া যায়, 10 জিবি পাওয়া যায়। হ্যাঁ, তাই আপনার সাথে কথা বলতে পারবো, নেটটা কিনবো, কিনা সুখ দুঃখের আলাদা আমার লাগে করতে পারবো। ওকে, এটা হচ্ছে 95,000 টাকা, তবে কমবে কমবো ততটা না, যেই কমবো কিছুটা, ততটা না কিছুটা, কিন্তু যেই টাকা কমবো ওই টাকায় ভাই সুলতান ডাইনের কথা কইতাম না, কাচ্চি হয়ে যায়, কাচ্চি খাইবো, কাচ্চি হয়ে যায় পুরা মনে করেন যে 5 জনের একটা ফ্যামিলি ইনশাআল্লাহ কাচ্চি হয়ে যায়, কাচ্চি খাইবো যে কম দিন। ঠিক আছে, ভাই যেহেতু ইনভাইট করছে, অবশ্যই যারা ঢাকার মধ্যে আছেন 10টা দোকান দেখেন, অবশ্যই এই দোকানটাতে আসবেন। আর ঢাকার বাইরে যারা আছেন, যে মুরব্বী আছে আসতে পারেন না, তার সাথে অবশ্যই আপনার যার যেটা ভালো লাগে, আপনার বাজেট অনুযায়ী কোনটা আপনার কোন বাজেটে কোনটা ভালো হবে, আপনার জন্য ইনভার্টার ভালো হবে, নন ইনভার্টার ভালো হবে, সেটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকেন।